হ্যালো ডিয়ার ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা জানব সিলিং ফ্যান চলতে চলতে হঠাৎ নষ্ট হয়ে গেলে কিভাবে নিচে ঠিক করে নিতে পারবেন। ফ্যানের ক্যাপাসিটর লাগানোর নিয়ম, ক্যাপাসিটর পরিবর্তন করার পর ফ্যানটি যদি উল্টা ঘুরে তাহলে কিভাবে ফরওয়ার্ড ঘোরাবেন ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার সিলিং ফ্যান নষ্ট হলে নিজেই ঠিক করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। প্রচণ্ড গরমে সিলিং ফ্যান বেশি চালানো হয়, এজন্য সিলিং ফ্যানের উপর ওভারলোড পড়ে। ফলে গরমের সময় সিলিং ফ্যানের সমস্যাটাই বিভিন্নভাবে দেখা দেয়। সিলিং ফ্যানে সাধারণত 6টি সমস্যা বেশি হয়ে থাকে, আর তা হলো সুইচ পুড়ে যায়, রেগুলেটর পুড়ে যায়, ক্যাপাসিটর নষ্ট হয়ে যায়, ফ্যানের স্পিড কমে যায়, বেয়ারিং জ্যাম হয়ে ফ্যান আটকে যায়, ফ্যানের কয়েল জ্বলে যায়। আপনার সিলিং ফ্যানটি হঠাৎ নষ্ট হলে এগুলোর মধ্যে ঠিক কোনটি নষ্ট হয়েছে বোঝার জন্য ধারাবাহিকভাবে কিছু পরীক্ষা করে দেখবেন। সিলিং ফ্যান পরীক্ষা বা সিলিং ফ্যানের কাজ করার আগে অবশ্যই আপনার বাড়ির মেন সুইচ অফ করে নিতে হবে, অথবা যদি আপনার বাসায় যদি সার্কিট ব্রেকার লাগানো থাকে তাহলে মেইন সার্কিট ব্রেকারটি অফ করে নিতে হবে। আর কারেন্ট সম্পর্কে যদি আপনার বেসিক ধারণা না থাকে তাহলে আপনার জন্য উক্ত কাজটি না করাই বেটার, অর্থাৎ আপনি নিকটস্থ কোনো ইলেকট্রিশিয়ান দ্বারা আপনার সিলিং ফ্যানটি ঠিক করে নেবেন। কাজ শুরু করার আগে আপনাকে কিছু টুলসের ব্যবস্থা করতে হবে যেগুলো দিয়ে আপনি সহজে কাজটি করে নিতে পারেন। আর যদি তা আপনার কাছে আগে থেকে থাকে তাহলে তো আর কোনো সমস্যাই নেই। টুলসগুলো হলো একটা ভালো টেস্টার, একটা মাইনাস, স্ক্রুড্রাইভার, একটা ভালো মানের কাভারযুক্ত প্লাস, আর একটা মিডিয়াম সিলারেন্স অর্থাৎ অ্যাডজাস্টেবল রেঞ্জ। প্রথম সমস্যার মধ্যে আপনার ফ্যানের সুইচ পুড়ে যাওয়া বা লুজ হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে, তাই আপনি প্রথমে সুইচটা ভালোভাবে পরীক্ষা করে দেখবেন ঠিক আছে কিনা। তারপর দেখবেন যে সুইচ দিয়ে কারেন্ট ফ্যানে যাচ্ছে কিনা, এজন্য একটা টেস্টার নেবেন এবং ফ্যানের কানেকশন খুলে সুইচ দিয়ে দেখবেন যে সেখানে কারেন্ট যাচ্ছে কিনা। যদি কারেন্ট যায় তাহলে বুঝবেন ফ্যানের সমস্যা আছে, আর যদি কারেন্ট না যায় তাহলে ধারাবাহিকভাবে আগে সুইচ, তারপর রেগুলেটর, তারপর সংযোগের তার পরীক্ষা করতে হবে। যেটা নষ্ট থাকবে সেটা লাগিয়ে নেবেন। আর যদি দেখেন ফ্যানে কারেন্ট আসছে কিন্তু ফ্যান চলছে না, তখন বুঝবেন যে ফ্যানের সমস্যা হয়েছে, তখন ফ্যানটি আপনি নিচে খুলে নামিয়ে নেবেন। দ্বিতীয় সমস্যার মধ্যে যে সমস্যাটি সিলিং ফ্যানের সবচেয়ে বেশি হয় সেটি হলো রেগুলেটর সমস্যা। তাই এক কথায় বলা যায় ফ্যান বন্ধ হলে রেগুলেটর পরীক্ষা করে নিতে হবে, কারণ গরমের সময় সিলিং ফ্যান বেশি চলে, এজন্য ফ্যানের রেগুলেটরের উপর কারেন্টের চাপ বেশি পড়ে, ফলে সহজেই রেগুলেটর পুড়ে যায়। তাই আপনি রেগুলেটরটি চেক করবেন। রেগুলেটর চেক করার পরে যদি দেখেন যে রেগুলেটর পুড়ে গেছে তাহলে রেগুলেটরটি পরিবর্তন করে দিবেন। অনেকদিন সিলিং ফ্যান চলার কারণে ফ্যানের ক্যাপাসিটর নষ্ট হয়ে যায় এবং ক্যাপাসিটরের কারণে ফ্যানের গতি কমে যায়। ক্যাপাসিটরের প্রধান কাজ হলো কারেন্ট সংগ্রহ করে ফ্যানের গতি বৃদ্ধি করা, কারণ ক্যাপাসিটর ছাড়া ফ্যানের গতি বাড়ানো সম্ভব নয়। সিলিং ফ্যানের ক্যাপাসিটর সাধারণত দুই ধরনের হয়ে থাকে, যথা 2.5 এবং 3.5। যদি দেখেন আপনার ফ্যানটি ধীরে ধীরে ঘুরছে তাহলে বুঝবেন যে আপনার ফ্যানের ক্যাপাসিটর সমস্যা, অর্থাৎ আপনার ফ্যানের ক্যাপাসিটর পরিবর্তন করলে আবার গতি বেড়ে যাবে। ক্যাপাসিটর পরীক্ষা করার জন্য আপনি ক্যাপাসিটরটি খুলে নিকটস্থ কোনো ইলেকট্রিক্যাল দোকানে নিয়ে যাবেন, তাহলে তারা পরীক্ষা করে দিবে। এটা সাধারণত সিরিজ সংযোগের মাধ্যমে এবং এভোমিটার দিয়ে পরীক্ষা করতে হয়। কিভাবে পরীক্ষা করতে হয় তার একটি ভিডিও পরবর্তীতে তৈরি করে আপলোড করব, তাই পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। আর সিলিং ফ্যানের ক্যাপাসিটর ব্যবহার করা হয় ফ্যানের গতি বাড়ানোর জন্য। আপনি যদি ক্যাপাসিটর ছাড়া ফ্যান অন করেন তাহলে ফ্যান আস্তে আস্তে ঘুরবে। ক্যাপাসিটর সিলিং ফ্যানের শক্তি বাড়িয়ে দেয় এবং সিলিং ফ্যানের গতি বেড়ে যায়। সিলিং ফ্যানের ক্যাপাসিটর লাগানো তেমন কোনো কঠিন কাজ নয়, কারণ সিলিং ফ্যানের ক্যাপাসিটরের কোনো নেগেটিভ পজিটিভ থাকে না। আগেরটা খুলে
একইভাবে নতুনটা লাগিয়ে দিলেই হয়ে যাবে। তবে আগে মেইন সুইচ অফ করে নেবেন, তারপর ফ্যানের ক্যাপাসিটরের মুখের কানেক্টর স্ক্রু ড্রাইভার দিয়ে শর্ট করে কারেন্ট ডিসচার্জ করে নিতে হবে। তারপর পুরাতন ক্যাপাসিটরটা খুলে ফেলে নতুন ক্যাপাসিটরের তার ভালোভাবে জুড়ে দিয়ে ব্ল্যাক টেপ লাগিয়ে কভার সেট করে দিবেন। যদি ক্যাপাসিটরের কানেকশন ভুল হয় তাহলে ফ্যান উল্টা দিকে ঘুরবে, তাই ক্যাপাসিটর কানেকশন করার পর যদি ভুলবশত কানেকশন ঘুরে যায় আর ফ্যানটি উল্টা ঘুরে তাহলে চিন্তার কোনো কারণ নেই। ফেস লাইনের তার এভাবে খুলে দিয়ে ক্যাপাসিটরের অপর প্রান্তে লাগিয়ে দিলেই ফ্যানটি স্বাভাবিক প্রক্রিয়ায় ঘুরবে। অনেক সময় ফ্যান লাইনের তার পুড়ে যায়, এজন্য একটা টেস্টার অথবা এভোমিটারের মাধ্যমে আপনার তারের সংযোগটি পরীক্ষা করে নেওয়াই ভালো, কারণ অনেক সময় দেখা যায় সব ঠিক আছে কিন্তু ফ্যানের সংযোগ লাইনের তারের সমস্যা। এজন্য ধারাবাহিকভাবে আগে সুইচ, তারপর রেগুলেটর, তারপর সংযোগের তার, তারপর ফ্যান পরীক্ষা করবেন। ধারাবাহিকভাবে পরীক্ষা করলে সহজে সমস্যাগুলো খুঁজে বের করা যায়, অর্থাৎ সহজে সমাধান করা যায়, ফলে ঝামেলা কম হয়। ফ্যানের বেয়ারিং সমস্যা কিভাবে বুঝবেন? ফ্যানের বেয়ারিং সমস্যা হলে সাধারণত যে সমস্যাগুলো দেখা দেয় তা হলো ফ্যানে অনেক আওয়াজ হবে, বেয়ারিং ভেঙে গেলে কটকট আওয়াজ হবে, ফ্যান সহজে ঘুরবে না, জ্যাম হয়ে যাবে। যদি এভাবে ফ্যান জ্যাম হয়ে যায় এবং যদি ফ্যানের সুইচ দিয়ে রাখেন তাহলে বেশিক্ষণ কারেন্ট প্রবাহ হওয়ার ফলে আপনার ফ্যানের কয়েল জ্বলে বা পুড়ে যেতে পারে। তাই ফ্যান বন্ধ হলে ভালোভাবে পরীক্ষা করা ছাড়া সুইচ অন করা যাবে না। শেষ ধাপে সবকিছু সুইচ, রেগুলেটর, সংযোগের তার এবং ক্যাপাসিটর ঠিক থাকার পরেও যদি ফ্যান না চলে তাহলে বুঝবেন ফ্যানের কয়েলের সমস্যা হয়েছে। তখন আপনি ফ্যানটি খুলে নিকটস্থ কোনো ফ্যানের মেকারের কাছে নিয়ে যাবেন, কারণ কয়েল বা ফ্যানের ভিতরে কিছু নষ্ট হলে সবার দ্বারা ঠিক করা সম্ভব নয়। এটা দক্ষ অভিজ্ঞ ফ্যানের মেকার দিয়ে ঠিক করে নেওয়াটাই ভালো। সো ভিউয়ার্স, সিলিং ফ্যান কি সমস্যা হয় এবং এর সমাধান কি, এই নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করেছি। তো যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন।